আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন বাজে রাত 12টা। আর এখন করব আমি মোরগ পোলাও। তো খুব সিম্পলভাবে আমি কিভাবে মোরগ পোলাওটা করলাম, পুরো রেসিপি অবশ্য শেয়ার করিনি প্রথম দিকে। তো কিভাবে করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, চলুন দেখে আসি। তো এখানে আমি রোস্টগুলোকে আগেই করে নিয়েছি, যেহেতু রোস্টের ভিডিও আমার চ্যানেলে আছে এবং ভিডিওটা বড় হয়ে যাবে, এজন্য এখানে আমি রোস্টগুলো করে নিয়েছি। আর এখানে আছে 1.5 কেজি রোস্ট বা 6 পিস, মানে 6 পিস মুরগির ইয়ে নিয়েছি, মাংস নিয়েছি আমি এখানে। আমি খুব সুন্দরভাবে রোস্টগুলো সব পরিমাণ মশলা দিয়ে দিছি, দিয়েতে করে নিয়েছি। এখন চুলাইতে একটা পাতিল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো তেল। তো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। দিয়ে দেবো এখানে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা। যেহেতু আমার রোস্টের ভিতরে সব রকমের মশলা দেওয়া আছে, তাই এখানে আমি অল্প কিছু মশলা ব্যবহার করতেছি। আমি 1.5 কেজি মুরগির জন্য এখানে আমি 600 গ্রাম পোলাও চাউল নিয়েছি। তো আমি আগে থেকে চাউলটা ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এখন খুব সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমি চাউলগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি এবং খুব দ্রুত নাড়তে হবে, না হলে পাতিলের সঙ্গে লেগে যাবে। তো দেখুন চাউলগুলা ঝরঝরাভাবে ভাজা হয়ে গেছে, অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ অনুযায়ী পানি। পরিমাণ অনুযায়ী থেকে পানি একটু কম দিব আমি, যেহেতু আমার রোস্টের মানে ঝোল আছে, আমি ওগুলো এখানে ব্যবহার করব। তো পানি দেওয়ার পর আমি চারিপাশ থেকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। এখন এগুলাকে ঢেকে রাখবো। একটু পরে ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে দিব। আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেব রোস্টের যে মশলাগুলো আছে বা ঝোলটা আছে, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, যাতে প্রত্যেকটা চাউলের গায়ে মশলার পরিমাণটা মাখে এবং খেতে মজা লাগে। আমি এভাবেই বিরিয়ানি বা মোরগ পোলাওটা এভাবেই করি, একসঙ্গে মাখিয়ে, যাতে করে চাউলের সঙ্গে সব মশলাগুলো মেখে যায় এবং খেতে মজা লাগে। তো এখন আমি খুন্তা বা লাড়কি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে সবগুলা মিক্সড করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে একটু ফুটিয়ে এ পর্যায়ে আমি রোস্টগুলাকে চাউলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মুরগিগুলো অনেক বড় ছিল, ক্যামেরায় হয়তো ছোট দেখা যাচ্ছে। তো এখন আমি নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবারও উলট পালট করে নেড়ে দিব। এখন আমি উপর থেকে 4টা ডিম দিয়ে দিব, আর ডিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে একটু তেলে নেড়ে নিয়েছিলাম। তো ডিমগুলো দিয়ে আমি খুব লো আছে 20 মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসবো 20 মিনিট পরে। আমি 20 মিনিটের মধ্যে আমি এর মধ্যে কয়েকবার নেড়ে চেড়ে উলটপালট করে দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ আমার
মোরগ পোলাওটা হয়ে গেছে খুব সিম্পলভাবে। তো আজকে আমি এখানেই বিদায় নিব। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।